शशिशेखरा मरकतप्रेक्षा चतुर्भिर्भुजै शङ्खं चक्रधनु शरांश्च दधति नैत्रैः स्त्रिभिः शोभिता जागो जागो दुर्गा जागो दश प्रहरण धारिणी अभया शक्ति बल प्रदायिनी तुमी जागो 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 माँ जागो असुर विनाशिनी तुमी जागो जागो तुमी জগজ্জননী মহামায়া অসুরনাশিনী দানব দলনী, তার পূজায় মেতে ওঠে বাংলার প্রতিটি অঞ্চল। কিন্তু এই দশভুজা দশ প্রহরণ ধারিণী আবার উমারূপে মেয়ের বেশে তার সন্তানদের নিয়ে আমাদের বাংলার বুকে আসেন এই আশ্বিনী। দিকে দিকে ধ্বনিত হয় পূজার ঘণ্টা, ওঠে ভুবন ভরানো সকল দুঃখ হরণ উৎসবের সাজু সাজরা। সাজে আকাশ, সাজে বাতাস, শিউলির আঘ্রাণে ভরে ওঠে গৃহস্থের অঙ্গন। মা দশভুজা দুর্গার কতই না রূপ, তার নানা রূপের নানা আখ্যানে আমরা আশ্চর্য হই। এই কি আমাদের ঘরের শ্রীনামীয় মা? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর যাঁর উপাসক। আজ মাতৃপক্ষের সূচনায় আমরা স্মরণ করি সেই মহামায়া আদ্যা শক্তিকে। সেই আদ্যা শক্তি দেবী সতী মাহাত্ম্য, যিনি নবরূপে দেবী পার্বতী হয়ে কৈলাসে শিবের ধরনে। ওই ভুবন মনোমোহিনী মা, ওই ভুবন মনোমোহিনী মা, ওই নির্মল সূর্য কর জলধরণী, জনক জননী জননী। নীল সিন্ধু জল ধৌত চরণ তল, অনিল বিকম্পিত শ্যামল অঞ্চল, অম্বর চুম্বিত ভাল হিমাচল, শুভ্র তুষার কিরীটিনী। ওই ভুবন মনোমোহিনী মা, ওই ভুবন মনোমোহিনী মা।
ভুবনেশ্বরী তুমি অঙ্কুশধারিণী, রক্ত সিংহাসনাবরা ভয়দায়িনী। ভুবনেশ্বরী তুমি অঙ্কুশধারিণী, রক্ত সিংহাসনাবরা ভয়দায়িনী। দক্ষিণ পদ তব রক্ত কমল স্থিত, বাম পদর উপরে করেছ হে স্থাপিত। ত্রিনয়নী দেবী হে সুহাসিনী, ওই ভুবন মনোময়িনী মা, ওই ভুবন মনোময়িনী মা। কি হলো দেব? হ্যাঁ, ক্ষণিকের জন্য আত্মবিস্মৃত হয়েছিলাম দেবী। ত্রিলোকের অধীশ্বর আপনি, আপনি আত্মবিস্মৃত হলে সৃষ্টি যে লোপ পাবে। কি এমন কারণ ঘটল দেব? ক্ষণিকের জন্য যেন দেবী সতীকে দেখতে পেলাম প্রিয়ে। ভয় হলো যদি তোমাকে কখনো হারাই। হে স্বামী, যুগে যুগে রূপে রূপে আমি তো তোমারই। যে পার্বতী সেই সতী, সে তো আমার মহামায়া। তুমি হে প্রেমাস্পদ কায়া, আমি যুগে যুগে তব ছায়া। তোমারে অনুক্ষণ চাহি, তাই বুঝি নয়নে হারাই। তেজেছি তোমার তরে মায়া। যে পার্বতী সেই সতী, সে তো আমার মহামায়া। যে পার্বতী সেই সতী, সে তো আমার মহামায়া। তুমি হে প্রেমাস্পদ কায়া, আমি যুগে যুগে তব ছায়া। তোমার তরে যুগে যুগে আমি দিই দেখা নবরূপে। মহাকাল ব্যাপী মোর মায়া। যে পার্বতী সেই সতী, সে তো আমার মহামায়া। যে পার্বতী সেই সতী, সে তো আমার মহামায়া। যে পার্বতী সেই সতী, সে তো আমার মহামায়া। ঋগ্বেদে ঋষি বলেছিলেন, মাতা পৃথিবী মাহিয়াম, বিস্তীর্ণা পৃথিবী আমার মা। আদিত্যগণের জননী দেবী অদিতি ও দেবী পৃথিবী অভিন্না। বর্ষণের মাধ্যমে আকাশরূপী পিতা ঈশ্বর পৃথিবী রূপিণী মাতা ঈশ্বরের গর্ভ সঞ্চার করেন এবং পৃথিবী হয়ে ওঠে সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলা। ঋগ্বেদের এই পৃথিবী অদিতি কল্পনায়
হিন্দু ভারতের শক্তি পূজার আদি উৎস। এই অদিতি পরবর্তীকালে মাতৃকল্পনায় প্রজাপতি দক্ষের জননী ও কন্যা উভয় রূপেই প্রকাশিতা। রূপান্তরে তিনি আবার দক্ষ কন্যা সতী, যিনি উমা গৌরী রূপে পূজিতা। চরাচরের ইতিহাসে এই ক্ষণ মহাপ্রলয়ের পূর্বক্ষণ, দক্ষ যজ্ঞের পূর্বক্ষণ। আমি দক্ষ, লাজে আজ ভরে মোর বক্ষ। হেন অপমান ছাড় তনয় আর হেতু, স্বপনে না ছিল জ্ঞান। কি মোহিনী বিদ্যা জানে সে ভাঙর শিব, কন্যারে করেছে সে বশ। আহা, কি সুখ্যাতি মমরটি আছে এই ত্রিভুবনে। ভূতনাথ জামাতা আমার, এত অহংকার কোন গুণে দেব দেব নাম। ভালো, দিব প্রতিফল। দক্ষরাজ শিব সহ দ্বন্দ্বে নাই ফল। মন্ত্রী, যাচি নাই মন্ত্রণা তোমার, আজ্ঞা মম করহ পালন। মহাযজ্ঞ আয়োজন করহ সত্তর, ত্রিভুবনে হেন প্রথা করিব স্থাপন। যজ্ঞে নিমন্ত্রণ পুনঃ নাহি পায় শিব, শিবহীন যজ্ঞ হবে ভবে। অসম্ভব! এ বিবাহ আমি মানি না। কার জন্য অশ্রু বিসর্জন করছো তুমি? সতী আর প্রজাপতি ব্রহ্মার বংশের রাজকুমারী নয়। তার পরিচয় সে এক দরিদ্র শ্মশানবাসী ভিক্ষুকের সহধর্মিণী। আর মহারানীর অশ্রু এমন অপাত্রে দান করা যায় না। তুমি জেনে রেখো রানী, এই অপমান আমি বিনা প্রতিবাদে কিছুতেই মেনে নেব না। আমি ঠিক 2 দিন বাদে আমার এই প্রাসাদে এক মহাযজ্ঞের আয়োজন করেছি। মহাযজ্ঞ? হ্যাঁ, মহাযজ্ঞ। আমি এই যজ্ঞের আয়োজন করেছি শুধুমাত্র ওই শিবকে অপমান করার জন্য। আরো বড় অপমান। এই যজ্ঞে সব দেবতা, মুনি, ঋষি আমন্ত্রিত থাকবে। শুধুমাত্র শিব আর তার স্ত্রী সতীর কোনো আমন্ত্রণ থাকবে না। সে কি করে হয় মহারাজ? এই যে অসম্ভব। কেন হয় না রানী? যদি প্রজাপতি ব্রহ্মাপুত্র দক্ষের কন্যার সাথে ওই শ্মশানবাসীর বিবাহ সম্ভব হয়, তবে মহাদেবকে আমন্ত্রণ না জানিয়ে মহাযজ্ঞ হওয়াও অসম্ভব নয়। এই বিবাহের জন্য দেবকুলে আমার যে অপমান হয়েছে, এই মহাযজ্ঞের পরে শিব আর সতী তার থেকে আরো অনেক গুণ বেশি অপমানিত হবে। কিন্তু এইসব জানার পরেও স্বর্গের দেবতারা কি আপনার এই মহাযজ্ঞে উপস্থিত হবেন? ভুলে যেও না রানী, আমার পিতা প্রজাপতি ব্রহ্মা স্বর্গলোকে জ্ঞানের আধার, ত্রিভুবনের সৃষ্টিকর্তা। তার পুত্রের আমন্ত্রণ অস্বীকার করার স্পর্ধা কারো হবে না। নারায়ণ নারায়ণ। আসুন আসুন দেবর্ষি। হঠাৎ এমন সাক্ষাতের আদেশ দক্ষরাজ? আদেশ নয় দেবর্ষি, একটা বিশেষ কারণে আপনাকে এখানে আসতে অনুরোধ করেছি। বলুন দক্ষরাজ। দেবর্ষি, আমি আমার প্রাসাদে এক মহাযজ্ঞের আয়োজন করেছি। সময় বেশি নেই, তাই আমি চাই আপনি আমার হয়ে স্বর্গের সব দেবতাদের এই মহাযজ্ঞে আমন্ত্রণ জানিয়ে আসবেন। সানন্দে দক্ষরাজ, আপনি
নিশ্চিন্তে মনোযোগ সহকারে মহাযজ্ঞের আয়োজন করুন। আমি সব দেবতাদের আপনার হয়ে আমন্ত্রণ জানিয়ে আসব। শুধুমাত্র শিবকে বাদ দিয়ে। দক্ষরাজ, হ্যাঁ দেবর্ষি, আপনি ঠিকই শুনেছেন। আমার মহাযজ্ঞে মহাদেব আমন্ত্রিত থাকবে না। আপনি কি বলছেন দক্ষরাজ? মহাদেব ছাড়া মহাযজ্ঞের পৌরোহিত্য কে করবেন? পৌরোহিত্যের জন্য আমার পিতা আছেন, ভগবান বিষ্ণু আছেন, কিন্তু আমি আমার মহাযজ্ঞে ওই শিবকে কিছুতেই উপস্থিত হতে দেব না। আর দেবী সতী? বিবাহের পর স্বামী স্ত্রীর ভাগ্য তো পৃথক হয় না দেবর্ষি। এই ভাগ্য সে নিজেই নিজের জন্য বেছে নিয়েছে। আমার অনুষ্ঠানে তাদের কারোর উপস্থিতি আমি চাই না, আমি চাই না। কিন্তু দক্ষরাজ, আজ অবধি দেবাদি দেবকে ছাড়া জগতে কোনো যজ্ঞ অনুষ্ঠিত হয়নি। যা এতদিন হয়নি তা এবার হবে। জগতেই প্রথমবার শিবহীন যজ্ঞ হবে। দক্ষ যজ্ঞ, দক্ষ যজ্ঞ, দক্ষ যজ্ঞ, দক্ষ যজ্ঞ, দক্ষ যজ্ঞ। না দক্ষ, মহাযজ্ঞে মহাদেবকে আমন্ত্রণ না জানিয়ে তুমি যে অন্যায় করছো তার কোনো ক্ষমা নেই। ক্ষমা? কে চায় ক্ষমা? ভুলে যেও না, উনি দেবাদিদেব মহাদেব। আমি দক্ষরাজ, অন্যায়কে আমি মুখ বুঝে মেনে নেব না। যে অপমান শিব আমায় করেছে তার থেকে অনেক বেশি অপমান আমি তাকে ফিরিয়ে দেব। মহাযজ্ঞের পর দেবকুলে সে মাথা তুলে দাঁড়াতে পারবে না। দক্ষ, চিৎকার করে আপনি যেমন আমার এই যজ্ঞ বন্ধ করতে পারবেন না, তেমনি আমার যজ্ঞে বলপূর্বক শিবকেও নিয়ে আসতে পারবেন না। তাই আমার মনে হয় এই প্রসঙ্গ এই মুহূর্তেই বন্ধ করা উচিত। বেশ, আমিও এই প্রসঙ্গে আর কোনো কথা বলবো না। তবে এই কথাটা জেনে রেখো, তোমার এই অন্যায়ের ফল শুধু তোমাকেই নয়, সমগ্র ত্রিভুবনকে ভুগতে হবে। দাসী আমি তবু পদাশ্রিতা, মাতা কহে বিশ্বজনে। দাসী আমি তবু পদাশ্রিতা।
নারায়ণ নারায়ণ, চড় চড় চড়িয়াছে দেখিতেছি প্রেমের পারদ। আরে এসো এসো, কি সংবাদ কহ হে নারদ? দক্ষপুরে হইতেছে মহাযজ্ঞের আয়োজন। মত্তমতি দক্ষ প্রজাপতি তোমারে করিবে না নিমন্ত্রণ। আমারে দিয়েছে ভার আমন্ত্রণ দিতে তিনপুরে, তোমারে রাখিতে হবে এই যজ্ঞ হতে দূরে। শিব অপমান যাহে কেমনে করি সে কাজ আমি, মহাধর্ম সংকটে পড়িয়াছি জানেন অন্তর্যামী। মেয়েরে ডেকেছে বাপ, জামাইরে দিয়েছে শুধু বাদ, অন্তঃপুরে গিয়ে সতীরে জানাই সংবাদ, যদিও এ কার্য সাধনে মোর নাহি কোনো সাধ। যজ্ঞপূর্ণ হইবে নিশ্চয়, সামান্য নহে সে দক্ষপতি, যার স্তবে তুষ্ট ভগবতী। জন্মিলা তনয়া রূপে ঘরে, তিন লোকে হেন শক্তিকার, যজ্ঞে বিঘ্ন করিবে তাহার। আমি শিব, যে শক্তি অধীন, সে শক্তি প্রভাবে যজ্ঞ করে দক্ষপতি। নাই জানি কি আছে সতীর মনে, শিব নহি সব আমি সতী বিনা। আমারে ত্যাজিয়া সে কি যাইবে পিতার এই নিমন্ত্রণে? দেবদেব, যাব আমি পিতার সদনে। আশুতোষ, তুমি তো জানো না কোনো রোষ, অন্তরে না পাইলে স্থান, কে করিবে কি বা অপমান। তোমারে রেখেছি আমি বক্ষে, এই দুই চক্ষে, সাধ্য কি পিতা দক্ষে সতীরে প্ররোচিতে সদাশিব স্বামীর বিপক্ষে। অহংকারে দক্ষরাজ কত কথা কবে, সতী তোর প্রাণে নাহি সবে। তোরে ভালোবেসে আমি সেজেছি ভিখারি, ভূত প্রেত সঙ্গী মম হয়েছি যে শ্মশান বিহারী। জ্বালায়েছি বাকি সব কামনার চিতা, তোরে বড় অপমান করিবে রে তোর ওই পিতা। যজ্ঞ শেষে কৈলাসে ফিরিব, নারী হয়ে যজ্ঞ ভাগ দিব, এ সম্মানে অমত কি তব? কেন পাগলে কাঁদাও, গেলে তুমি আসিবে না আর। এই কথা বলিও না আর, ত্রিসংসারে তব অপমান, ছাড় প্রাণ এখনো রেখেছি। সতী নাম কেন দিল মাতা, পতিভক্তি এই কি আমার? যজ্ঞে যেতে বাধা নাহি দিও, প্রাণপ্রিয় দেখে আসি কেবা করে সতী দেহে থাকিতে পরাণ আমার শিবের অপমান। হাসি মুখে করহ বিদায়, সতী তব অনুমতি চাও। আমি চণ্ডাল শিব, তোমারে যে যেতে নাহি দিব। तव रूपं महाकाल जगत संहार कारक महासंहार समये काल पर्वं गशिष्यति कलनात् सर्वभूतानां महाकाल प्रकीर्तित महाकालश्च कलनात् त्वामद्या कालिका परा काल संग्रह सनत्काली सर्वेषामादि रूपिणी कालत्वादादि भूतत्वात् अद्य काली गीयते पुनः स्वरूपमासद्या तमो रूपं निराकृतिः वाचातीतं मनोगम्यं त्वमेकैवावशिष्यते साकरापि निराकारा माया बहुरूपिणी त्वं सर्वादिजनादिस्तव कर्तिहर्ति च बालिका साकरापि निराकारा माया बहुरूपिणी त्वं सर्वादिजनादिस्तव कर्तिहर्ति च बालिका। বর্ণালো জিহ্বা খরালো বদনা সর্প বান্ধা ঊর্ধ্ব এক
এক জটা বিভূষণা অর্ধচন্দ্র পাঁচখানি শোভিত কপালে ত্রিনয়নী লম্বোদরী শোভে বাঘ ছালে বর্ণালোল জিহ্বা করালো বদনা সর্পবান্ধা ঊর্ধ্ব এক জটা বিভূষণা অর্ধচন্দ্র পাঁচখানি শোভিত কপালে ত্রিনয়নী লম্বোদরী শোভে বাঘ ছালে আমি সৃষ্টি আমি স্থিতি আমি আনি ভীষণ প্রলয় দিবসন ত্রিনয়না আমি সব অশুভের লয় আমি সৃষ্টি আমি স্থিতি আমি আনি ভীষণ প্রলয় দিবসন ত্রিনয়না আমি সব অশুভের লয় মুন্ড মালিনী আমি করিত বাহুতে সজ্জিতা ত্রিভুবনে বিষম ধারা কোন ভুলে আমি যে লজ্জিতা ক্রিং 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 হুং হুং রিং রিং স্বাহা ক্রিং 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 হুং হুং রিং রিং স্বাহা আমি স্থূল নিতম্বিনী আমি বীর প্রসবিনী বিপরীত বিহারিণী যৌবনশালিনী আমি স্থূল নিতম্বিনী আমি বীর প্রসবিনী বিপরীত বিহারিণী যৌবনশালিনী নিমুণ্ড মালিনী কালী রেখেছি শিবের বুকে পা নিমুণ্ড মালিনী কালী রেখেছি শিবের বুকে পা কালী রূপ দেখে এবার যা কালী রূপ দেখে এবার যা কালী রূপ দেখে এবার যা একি ভয়ঙ্করী করালে বদনা লোল জিহ্বা রুধির মগনা গলিত রুধির মুন্ডমালা গলে বিলম্বিত মহামুন্ড করে রক্ত স্রোত ঝরে খড়গ ধরে ভাসে রক্ত ধারে রক্তোৎপল দ্বিভুজ দক্ষিণে বিবসনা বিকট দশনা ত্রিনয়না চন্দ্রখণ্ড শোভে ভালে কোথা যাব কোথা পালাবো মহাদেব সতী হে আমার শঙ্করী দেখো ওই কত ভয়ঙ্করী সুন্দরী আসে আমার হৃদয় কাঁপে ত্রাসে কারা এরা তুমি কোথা গেলে চলে আমি তবু প্রিয়া এক এবং অদ্বিতীয়া ভিন্ন ভিন্ন রূপে আমি নিজেরে প্রকাশী অনুমতি দাও তবে পিতৃগৃহে যাই দক্ষ যজ্ঞে ভাগ লয়ে আসি ভৈরব হরষে যম দুঃখ দুরভিত মঙ্গল পরশে ওই আসে ওই অতি ভৈরব হরষে যম দুঃখ দুরভিত মঙ্গল পরশে উদ্যত ভানু সময় সহর্ষ কান্তি আধে ক্রোধিতা এবং আধে প্রশান্তি অরুণ ক্ষমাংশির মালিকা শনিতের ধারা তব বক্ষে বরসে দুঃখ বিনাশিনী জয় তব দেবী জয় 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 ভৈরবী জয় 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 ভৈরবী ভৈরব হরষে যম দুঃখ দুরভিত মঙ্গল পরশে ওই আসে ওই অতি ভৈরব হরষে যম দুঃখ দুরভিত
দুরভিত মঙ্গল পরশে। বিলোচনা আসে না হে কমলের বাটে, চন্দ্রের শোভা তব শুভ্র ললাটে। কখনো বা রুদ্রা, কখনো বা দর্শা বড়া ভয় মুদ্রা। করুণার ধারা তব চোখে বরসে। ওই আসে ওই অতি ভৈরব হরসে, যম দুঃখ দুরভিত মঙ্গল পরশে। উদ্যত ভানু সমা সহর্ষ কান্তি, আধেক প্রদিতা এবং আধেক প্রশান্তি। অরুণ ক্ষমাংশির মালিকা, শোণিতের ধারা তব বক্ষে বরসে। দুঃখ বিনাশিনী জয় তব দেবী, জয় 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 ভৈরবী। জয় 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 ভৈরবী, জয় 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 ভৈরবী। জানিতে কি পারি পিতা, কি সেই কারণ? সকলে আমন্ত্রিত, শুধু শিবের বারণ। সব দেবতার সেরা ভোলা মহেশ্বর, কি কারণে বাদ পড়ে এই সতীর বর? সকলের শ্রেষ্ঠ বলে তানে আমি জানি। বলো পিতা, কি কারণে উপেক্ষিত স্বামী? কি কথা শুধাস তুই দুঃখে, শুনে জল আসে দুই চক্ষে। শিশুকাল হতে মোর কন্যা রে, আমি তোর পক্ষে। আয় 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 বা তোর পিতার পক্ষে। ওই জটাধারীর সঙ্গে বিয়ে দেওয়াই হলো ভুল, ওই জটাধারীর সঙ্গে বিয়ে দেওয়াই হলো ভুল। তার নেই চাল নেই চুলো ও তার আছে কেবল চুল, তার নেই চাল নেই চুলো ও তার আছে কেবল চুল। ওই জটাধারীর সঙ্গে বিয়ে দেওয়াই হলো ভুল। থামো বাবা, থামো, থামো তুমি। বলো না আর বাবা, বলো না। তোমরা যা বলো তাই বলো, আমার প্রাণ প্রিয় শিব। তেজিব এই দেহ, পরাণ তারে আমি দিব। তেজিব এই দেহ, পরাণ তারে আমি দিব। আমার প্রাণ প্রিয় শিব, আমার প্রাণ প্রিয় শিব, আমার প্রাণ প্রিয় শিব। বলো পিতা, বলো, এখনো রয়েছে সময়। অতি মোর ভোলানাথ আশুতোষ, মনে না রেখে কোনো দোষ করিবে ক্ষমা। কৃপা করো, পূজা করো তারে, যদি চাহো হে আমারে। শিব পূজা করিব আমি? আমি প্রজাপতি দক্ষ, আমি ছাড়া অচল এ জগৎ। সেই আমি করব ওই শ্মশানচারীর পূজা? বেশ, তবে মোর নাম এই বলে খ্যাত হোক, আমি শিব জায়া, শিব প্রাণ, এই জানুক ত্রিলোক। আত্মা শক্তি আমি, আমি মহামায়া, সতী রূপে আমি শুধু ধরেছি নুকায়া। আত্মা শক্তি আমি, আমি মহামায়া, সতী রূপে আমি শুধু ধরেছি নুকায়া। চেনো নাই পিতা মোর তোমার কন্যায়, সহিব না যেন আমি চরম অন্যায়। চেনো নাই পিতা মোর তোমার কন্যায়, সহিব না যেন আমি চরম অন্যায়। হে মরুম রাখো এই শরীরে চরম, হে মরুম রাখো এই শরীরে চরম। বলে দাও প্রজাপতি
প্রজাপতি দক্ষে আমি শিব পক্ষে বলে দাও প্রজাপতি দক্ষে আমি শিব পক্ষে চেয়েছিলাম আমি তাই প্রাণ এ আমার শিবের গুণগান চেয়েছিলাম আমি তাই প্রাণ এ আমার শিবের গুণগান চেয়েছিলাম আমি তাই প্রাণ এ আমার শিবের গুণগান ఆకాశలింగమై ఆవహించరా ఢమ ఢమ ఢమని డమరుకె ధ్వని సలిపి కడతని బదిలించరా శ్రీవాయులింగమై సంచరించరా అణు అణు అణువున తన తనువున నిలిచి చలనమే కలిగించరా పుష్పం చేసే అసురుడే అగ్నిలింగమై ప్రతికారా పరదై ముంచై జలలింగమై గోరా పరమై దశమై ప్రబలమౌ భూలింగమై బలమినరా జగమే నడిపే పంచభూతలింగేశ్వరా కరుణించరా శివ శివ శంకర హర హర శంకర జయ జయ శంకర దిగినారా ప్రియ తాండవ శంకర భగత శుభంకర ప్రళయ భయంకర దిగినారా ওই দেখো সমুদ্রের জল ফুলে উঠেছে, প্রবল ভূকম্প দেখা দিয়েছে। ত্রিভুবন রক্ষা পাবে কি উপায়? হে বিষ্ণু, আপনি আমাদের ত্রাতা, আপনি আমাদের রক্ষা করুন প্রভু। জেনে রাখো ভূলোক, দুলোক, গোলোক, শিব হবে না শান্ত, তাই নেই কোনো উপায়। কর্তৃত করিলাম সতী দেহ সুদর্শন চক্রের ন্যায়। সতী
সতী দেহের 51টি অংশ মাতা ধরিত্রীর বুকে শিলারূপে পতিত হল। সেই খণ্ড বিখণ্ড সতীর দিব্য দেহাংশ ভূমণ্ডলের যে যে স্থানে পতিত হল, তাই পবিত্র সতীপীঠ রূপে সুচিহ্নিত হল।